আমাদের প্রবাসী যারা ভাইরা আছে এরা যদি আমাদের কাছ থেকে পারচেজ করে প্রত্যেককে একটা করে রাউটার ফ্রি পাবে। সাথে পাবেন 10 বছরের মোটর গ্যারান্টি এবং 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস এবং এই টাকার ভিতরে কিন্তু আপনি ফিটিং পাবেন, ডেলিভারি পাবেন। অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা আমাদের অফিসিয়াল। আমাদের এসি ফেয়ারে কোনো আনঅফিশিয়াল প্রোডাক্ট নেই, সব অফিসিয়াল দুইটাই। এটা রেটিংটা দেখেন 5 স্টার। 5 স্টার। সো বুঝেন কি পরিমাণ বিদ্যুৎ সাশ্রয় করবে এটা। সুপার বিদ্যুৎ সাশ্রয়। 7, 8, 10, 12 হচ্ছে টপ লোডিং, আর হচ্ছে আপনার 7, 8, 9, 10 আর 12 হচ্ছে ফ্রন্ট লোডিং। সবগুলো সাইজে আমাদের কাছে এই মুহূর্তে আপনি अवेलेबल পেয়ে যাবেন। Tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ব্র্যান্ড নিউ আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু মেহেদি ভাই ডাকছে ধামাকা দেওয়ার জন্য। হ্যাঁ ধামাকা। বলেন আপনার পিছনে এই যে কার্টুন দেখতেছি এগুলো কি? আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আমরা দেখাই দিই আপনাদের। আসেন। আল্লাহ, এই যে প্রচুর ওয়াশিং মেশিন কিন্তু আমাদের এই মুহূর্তে কালেকশন। চিন্তা করেন কি পরিমাণ ওয়াশিং মেশিন রাখা আছে এই পাশে। আমাদের স্পেসটা কম, এইজন্য আমরা একটু খুলে কম রাখতেছি। এখানে অল্প খোলা আছে, কিন্তু এখানে এটা তো আপনার অর্ধেক মানে সামান্য দেখালাম। আমাদের গোডাউনে কিন্তু হিউজ কালেকশন আছে। তার মানে শীতের সেরা কালেকশন নিয়ে আসছে। কালেকশন হয়, আপনি একটু দেখেন ক্লোজলি। প্রত্যেকটা মডেল কিন্তু এখানে আছে। 9 কেজি টপ লোডিং, তারপরে 10 কেজি আপনার টপ লোডিং, আবার ফ্রন্ট লোডিং, সবগুলো ইনভার্টার নন ইনভার্টার সবগুলো আছে। আচ্ছা এক কথা হচ্ছে আপনারা প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ প্রত্যেকটা সাইজ পাবেন এবং মডেল পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ভিতরে চলে আসেন, আমরা একটু কথা বলি। আচ্ছা আপনি প্রথমে জানতেছেন অফারটা কি থাকবে। আমাদের প্রত্যেকটা ওয়াশিং মেশিনের সাথে যারা আমাদের প্রবাসী যারা ভাইরা আছে এরা যদি আমাদের কাছ থেকে পারচেজ করে প্রত্যেকে একটা করে রাউটার ফ্রি পাবে, যাতে ফ্যামিলির সাথে রাউটার থাকবে ওয়াশিং মেশিনের সাথে, যাতে ফ্যামিলির সাথে কথা বলতে পারে নিরবিচ্ছিন্ন ভাবে। ওকে ঠিক আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে কথা বলবে, সেজন্য আমরা প্রত্যেকটা ওয়াশিং মেশিনের সাথে একটা করে রাউটার ফ্রি দেবো। আমাদের কাছে হায়ারের হিউজ কালেকশন। আমি আপনাকে দেখালাম যে আমাদের বাইরে অনেক শোরুমের সামনে অনেক প্রোডাক্ট আছে, গোডাউনে আছে, হিউজ কালেকশন থাকতেছে। আমাদের সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ওয়াশিং মেশিনের হিউজ কালেকশন, এবং শীতের সিজনে যাতে আমাদের কাছ থেকে ওয়াশিং মেশিন চেয়ে ফেরত না যায়। আর আপনারা জানেন হায়ার ওয়াশিং মেশিন কিন্তু অনেক ভালো, অনেক নাম করা। যেগুলো আপনার ইনভার্টার আছে এগুলো কিন্তু লাইফ টাইম মোটর গ্যারান্টি আছে। আর যেগুলো আপনার টপ লোডিং এগুলো কিন্তু 10 বছর কিন্তু আপনার মোটর গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট। মানে ওয়ার্ল্ডের বেস্ট একটা কোম্পানি হচ্ছে হায়ার, আর তাদের ওয়াশিং মেশিনের কথা বলবো না, একদম টপ লেভেলের হয়, অলওয়েজ হয়। সো ভাই আমরা কি শুরু করে দেব? শুরু করে আমি এখান থেকে ছোট মেশিনগুলো দিয়ে শুরু করার আগে অ্যাড্রেসটা শেয়ার করে। আচ্ছা অ্যাড্রেস হচ্ছে আমাদের এসি ফেয়ার, এটা হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টর। এই সেক্টরের নাম একদম মেইন রাস্তার উপরে, আপনি কোথাও যেতে হবে না, ডানে বামে মেইন রাস্তার উপরে মার্কেট নাম হচ্ছে বিএনএস সেন্টার। একদম মেইন রাস্তা থেকেই কিন্তু আমাদের শোরুমটা দেখা যায়। হায়ারের বড় সাইনবোর্ড পাবেন ওভারব্রিজের সাথে, একদম লাগোয়া ওভারব্রিজ, মানে ওভারব্রিজ থেকেই আপনি নেমে আমাদের শোরুমে ঢুকে যেতে পারেন। মানে খুব ইজি ওয়ে, আপনি দেখলেই বুঝে ফেলবেন। আর আমাদের তো ক্যাশ অন ডেলিভারি সার্ভিস আছে। আপনি যারা প্রবাসী ভাইরা আছেন এরা আমাদেরকে বলতে পারেন, ঢাকা সিটি এবং ঢাকা সিটির বাইরে যারা আছে তারা কুরিয়ারে নেবে। ঢাকা সিটির ভিতরে আমরা নিজেরা ডেলিভারি দেবো আমাদের নিজস্ব গাড়ি থেকে। আচ্ছা পরিবহন। চমৎকার। শুরুতে আমরা দেখাবো যারা ছোট সাইজ, যারা ফ্যামিলি আছে, ছোট যাদের বাচ্চা টাচ্চা আছে, এইটা দেখেন 7 কেজি 8 কেজি। এটা কিন্তু খুব অ্যাভেলেবল। টপ লোডিং এর ভিতরে এটা 7 কেজি, এটা 7 কেজি, এটা 8 কেজি। এই দেখেন 8 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিন। এর এমআরপি হচ্ছে 31,400 টাকা। এটা আমাদের কাছে ডিসকাউন্ট দেওয়ার পরে আপনি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়। অনলি 28,000 টাকা। সাথে পাবেন 10 বছরের মোটর গ্যারান্টি এবং 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস, এবং এই টাকার ভিতরে কিন্তু আপনি ফিটিং পাবেন, ডেলিভারি পাবেন। আচ্ছা এটা হচ্ছে 7 কেজি। আচ্ছা এটা 7 কেজি, এটা দেখেন এটা 7 কেজি টপ লোডিং হায়ার। এটা এমআরপি প্রাইস হচ্ছে 25,500 টাকা। এইটা আপনি ডিসকাউন্ট দেওয়ার পরে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,500 টাকা। 22,500 টাকা। সাথে পাবেন এই 10 বছরের গ্যারান্টি পাবেন, মোটর 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস। আচ্ছা লুকটাকে অনেক সুন্দর, খুব সুন্দর। এবং এই টাকার ভিতরে কিন্তু আপনি ঢাকা সিটিতে আপনি ডেলিভারি ফিটিং পাবেন। ফিটিং এর নেওয়ার আগে আপনাকে পানির ইন আউট লাইনটা রেডি করে রাখতে হবে আগে। ওকে আচ্ছা এরপর যারা আরো বড় চাচ্ছেন, এই বড়র ভিতরে এই যে দেখেন এটা হচ্ছে আপনার 12 কেজি। 12 কেজির। আচ্ছা 12 কেজি দেখেন অটোমেটিক, খুব সুন্দর সবগুলো ফাংশন কিন্তু আপনি পেয়ে যাবেন। সব কিছু আছে। এই যে 3 স্টার দেখেন। আচ্ছা 3 স্টার রেটিংটা হচ্ছে মূলত আপনার বিদ্যুৎ সাশ্রয় করবে। রাইট, এটা কিন্তু 3 স্টারের 12 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিন। এটার এমআরপি প্রাইস হচ্ছে 45,900 টাকা। এটা ডিসকাউন্ট দেওয়ার পরে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়। অনলি 40,000 টাকায় পেয়ে যাবেন। সাথে পাবেন 10 বছরের মোটর গ্যারান্টি পাবেন আর 1 বছরের পার্টস পাবেন। এবং এই টাকার ভিতরে কিন্তু আপনি ঢাকা সিটিতে ফিটিং এবং ডেলিভারি পেয়ে যাবেন। ফিটিং করার জন্য আপনাকে প্রথমে পানির ইন আউট লাইনটা রেডি করে রাখতে হবে, কারণ টেকনিশিয়ান গিয়ে ওই ইন আউট লাইনটার জন্য ওয়েট না করতে হয়। সো টেনশনের কিছু নাই, আপনারা কেনার সময় কিন্তু ইনস্ট্রাকশনগুলো ভাইয়ারা আপনাদের দিয়ে দিবেন। এরপর আছে 10 কেজি। 10 কেজি দেখেন 2 স্টার
আচ্ছা 10 কেজি কিন্তু 2 স্টার। হ্যাঁ দেখেন এটা কিন্তু আমাদের এই যে 10 কেজি টপ লোডিং দেখেন হায়ারের, এটা 40,900 টাকা এমআরপি প্রাইস, 4,900 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে আপনি পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়। অনলি 36,000 টাকা। সাথে পাবেন 10 বছরের মোটর গ্যারান্টি আর 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস এবং ফিটিং ডেলিভারি তো পাচ্ছেনই। হ্যাঁ আর ভাই এটার কালারটা আমি দেখানোর আগে এটা তো অস্থির ভাই, দেখতে অস্থির লাগে। সবাই চায় সাদা, অনেক কম আসে। দেখাই আপনারা দেখলে বুঝবেন। এই দেখেন এটা কিন্তু ইনভার্টার, আপনি গরম পানিও হবে, ঠান্ডা পানি দিয়েও কাপড় কাচতে পারবেন। আচ্ছা আচ্ছা দুইটাই। এটা রেটিংটা দেখেন 5 স্টার। 5 স্টার। সো বুঝেন কি পরিমাণ বিদ্যুৎ সাশ্রয় করবে এটা। সুপার বিদ্যুৎ সাশ্রয়। 5 স্টার। এটা হচ্ছে 7 কেজি ফ্রন্ট লোডিং। এই যে আমি মডেলটা দেখাই এখানে, আপনি দেখেন 7 কেজি ফ্রন্ট লোডিং হায়ারের, মডেল নাম্বার হচ্ছে HWM 70FD10829। এটা 45,900 টাকা এমআরপি প্রাইস, 4,900 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে আপনি পেয়ে যাবেন মাত্র 41,000 টাকা। সাথে পাবেন লাইফ টাইম মোটর গ্যারান্টি, আজীবন মোটর গ্যারান্টি। এটা তো ইনভার্টার ভাই না? ইনভার্টার, আজীবন মোটর গ্যারান্টি পাবেন, 1 বছরের পার্টস পাবেন। আচ্ছা চমৎকার। আর এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটিতে ফিটিং এবং ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। পানি নিয়ে লাইনটা আগে করে রাখতে হবে। সো এটা কিন্তু সুপার একটা অফার, কারণ ঢাকা সিটির মধ্যে কিন্তু ডেলিভারিটা ফ্রি, আপনাদের একদমই হ্যাসেল নাই। ঠিক আছে। এরপরে যে 8 কেজি, 8 কেজির ভিতরে কিন্তু 7 কেজির পরে 8 কেজি আমাদের ইনটেক করা আছে। আমরা এখানে আমাদের জায়গার স্বল্পতার কারণে খুলে দেখাতে পারতেছি না। মেহেদী ভাই সেম কালার হবে না, এটা গ্রে কালার হবে, মানে এই কালার। আচ্ছা এই কালারটা হবে, এই কালারটা। এটা 9 কেজি আছে, এটা 8 কেজিও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং আপনার 9 কেজিও আছে, 10 কেজিও আছে, 12 কেজিও আছে। শুধু আমাদেরকে মডেলটা বলবেন, আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাকে প্রাইসটা দিব। আচ্ছা আমি যদি কাছ থেকে দেখাই, এটার এই যে 9 কেজি দেখতে, প্রথমে আমি 7 কেজি বললাম, এখন 8 কেজির যেটা আছে। আচ্ছা 9 কেজিটাই আমি প্রথম বলি। 9 কেজি যে প্রাইসটা দেখতে পাচ্ছেন 58,900 টাকা এমআরপি প্রাইস, এটা আমাদের কাছে আপনি ডিসকাউন্টের পরে পাবেন 51,000 টাকা 9 কেজি। আচ্ছা আর 8 কেজি যদি নেন তাহলে 5,000 টাকা কম, মাত্র 46,000 টাকায় পাবেন 8 কেজি। ওয়াও, ঠিক আছে। আর যদি কেউ 10 কেজি যান, 10 কেজি দাম হচ্ছে মাত্র 60,000 টাকা। 60,000। আর 12 কেজি নিলে 65,000 টাকা। 12 কেজি ফ্রন্ট লোডিং ইনভার্টার 65,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। চমৎকার। সাথে পাবেন লাইফ টাইম মোটর গ্যারান্টি এবং এই টাকার ভিতরে আপনি ফিটিং ডেলিভারি পেয়ে যাবেন। পানি নিলার লাইনটা আগে করে রাখবেন। 7, 8, 10, 12 হচ্ছে টপ লোডিং, আর হচ্ছে আপনার 7, 8, 9, 10 আর 12 হচ্ছে ফ্রন্ট লোডিং। সবগুলো সাইজে আমাদের কাছে এই মুহূর্তে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই এই যে অফারটা চালাচ্ছেন কয়দিন চালাবেন? আমরা পুরো ডিসেম্বর পর্যন্ত অফার, মানে জানুয়ারি পর্যন্ত পুরো শীত জুড়ে চলবে। সমস্যা মানে কমপ্লিট শীত জুড়ে চলবে, এটা শীত জুড়ে চলবে ইনশাআল্লাহ। চমৎকার। তো আপনারা যারা অ্যাকচুয়ালি শীতের সময় আপনারা ওয়াশিং মেশিন না কিনলে আর কিনা দরকার নেই, এটা আমার পার্সোনাল ফিল। ঠিক আছে না, অনেকেই চিন্তা করে পারে যে ভাই এই কটে মেশিন নিয়ে, আসলে আমাদের এখান থেকেও দেখা যাচ্ছে, দেখেন হিউজ কালেকশন, মানে আপনাদের কালেকশন নিয়ে চিন্তাই করা লাগবে না। আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন কি পরিমাণ কালেকশন রাখা আছে জায়গায়। আর ভাই কিন্তু অলরেডি বলছে জাস্ট এটা স্যাম্পল। হ্যাঁ আমাদের কিন্তু গোডাউন ভর্তি। আপনি এখানে আসলে আমাদের এখানে অনেক টিভি আছে, এসি আছে, এই জন্য বড় সাইজের তো আমরা রাখতে পারছি না। এখানে আসলে আমরা খুলে আপনাদেরকে দেখাবো সবগুলো মডেল, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে গাইস, সো ভিডিও লং করব না, ভিডিওতে অলরেডি আমরা একটা আইডিয়া আপনাদের দিয়ে দিয়েছি। আর যাওয়ার আগে আমি বলি, এসি ফেয়ারে কিন্তু জাস্ট আপনারা ওয়াশিং মেশিন না, আপনারা এসি পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু আপনারা হায়ার ব্র্যান্ডের টেলিভিশনগুলো পাবেন। হ্যাঁ আপনাদের মানে OnePlus টেলিভিশন আছে, আপনি দেখেন এই যে OnePlus টিভিগুলো আসলে আমাদের এই যে নতুন ঢুকে এসেছে 43 ইঞ্চি। আচ্ছা আচ্ছা। সো এগুলোতে ওয়ারেন্টি দিচ্ছেন তো ভাইয়া? হ্যাঁ, অফিশিয়াল ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা আমাদের অফিশিয়াল। আমাদের এসি ফেয়ারে কোনো আনঅফিশিয়াল প্রোডাক্ট নেই, সব অফিশিয়াল প্রোডাক্ট। রাইট। সো আপনারা যারা অফিশিয়াল প্রোডাক্ট কিনতে চান তারা অবভিয়াসলি চলে আসেন এসি ফেয়ারে। আচ্ছা আবার লোকেশনটা বলে দিই, ইজি লোকেশন, এসি ফেয়ার উত্তরা 7 নম্বর সেক্টর, মার্কেট নাম হচ্ছে বিএনএস সেন্টার, মেইন রাস্তার উপরে আজমপুর এবং হাউস বিল্ডিং ঠিক মাঝখানে যে ওভারব্রিজের লগেজ বিল্ডিংটাই হচ্ছে আমাদের বিএনএস সেন্টার। এটার দোতলায় হচ্ছে আমাদের শোরুম, বা একদম মেইন রাস্তা থেকে আমাদের শোরুমটা দেখা যায়, ডানে বামে কোথাও ঢুকতে হবে না। আর আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিস তো আসি। আর প্রবাসী ভাইদের জন্য আমরা একটা রাউটার অফার করছি। আপনার এই ভিডিওর মাধ্যমে যারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাইবে, বিশেষ করে যারা প্রবাসী আছে, তাদের প্রত্যেককে আমরা একটা করে 300 MB রাউটার দিব। ওই রাউটারও আমরা 1 বছরের গ্যারান্টি দিব, ওটা নষ্ট হলে আপনি চেঞ্জ পাবেন 1 বছরের ভিতরে। সো নাইস টু হিয়ার ভাই, এটা ভালো লাগছে যে অ্যাট লিস্ট প্রবাসী ভাইদের জন্য কিছু একটা করছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু অফারগুলো নিতে হলে চলে আসতে হবে এসি ফেয়ারে। আর শীতের কিন্তু সেরা কালেকশনগুলো এখানেই পাবেন। হ্যাঁ ইনশাআল্লাহ। আপনারা আমাদের কাছে গিজারের কালেকশনও আসতেছে, মিডিয়া ব্র্যান্ডের গিজারগুলো সবগুলো অ্যাভেলেবেল পাবেন। আমরা আমাদের পেজে নক দিয়ে রাখবেন, আমরা আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনারা এখানে আসার আরেকটা লজিক আমি বলে দিই, সেটা হচ্ছে আপনারা কিন্তু একই ফ্লোরে অনেকগুলো মডেল পাবেন, মানে নিজের পছন্দের মডেলটা কিন্তু নিতে পারবেন, যেটা অন্যান্য জায়গায় পাবেন না। ওকে মেহেদী ভাই, থ্যাংক ইউ ভেরি মাচ ফর ভিডিওতে হেল্প করার জন্য। ওকে গাইস, সো আজকে ভিডিওতে এগুলো ছিল। হোপ ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।